এই ছেলে মেয়েগুলো এখানে খাবার খাচ্ছিল আর এই বাচ্চাটি তাদের খাবার খাওয়া দেখছিল। আর তখনই এই মেয়েটি বাচ্চাটিকে দেখে তো সবাই মিলে বাচ্চাটির উপরে হাসাহাসি করতে থাকে। আর এটা দেখে তো বাচ্চাটি অনেক খারাপ লাগে। আর এরপরে ছেলে মেয়েগুলি খাবার খাওয়া হয়ে গেলে সেখান থেকে সবাই চলে যায়। এখানে একটা মোবাইল ভুল করে ফেলে যায় আর এই বাচ্চাটি এখানে এসে এই খাবার প্যাকেটগুলো এখান থেকে নিয়ে যায়। আর তখন এই ছেলেটি মোবাইলটা না পেয়ে দৌড়ে সেখানে চলে আসে আর দেখে তার মোবাইলটা এখানেই পড়ে আছে। আর এই ছেলেটি বাচ্চাটিকে দেখে তো তার পিছু করতে থাকে। এই ছেলেটি যা দেখলো এটা দেখার আগে আপনি যদি সত্যি একজন ভালো মনে মানুষই থাকেন তাহলে অবশ্যই ভিডিও লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে দেখুন বাচ্চাটি তো তার ছোট ভাইয়ের জন্য খাবারগুলো নিয়ে এসেছিল আর এটা দেখে তো ছেলেটি নিজের ভুলটা বুঝতে পারে।